সুজলা সুফলা বাংলাদেশের মাঠে ঘাটে নানা সবুজের বৈচিত্র্য আর ফুল তো সবারই প্রিয় ফুলকে ভালোবাসে না এরকম মানুষ নেই বললেই চলে গোলাপ বেলি জুই ছাড়াও নানা ফুল আছে বাংলাদেশে তার মধ্যে একটি ফুল হল জবা বাড়ির উঠোনে বা আনাচে কানাচে কিংবা বাড়ির ছাদে দেখা যায় উজ্জ্বল লাল রঙের এই ফুলটিকে এক নজরে মন কাড়লেও এর কদর বোঝে না সবাই জবা ফুলের রয়েছে কয়েকশো প্রজাতি জবা রক্তজবা পঞ্চমুখী জবা জবা কুসুম মরিচ জবা ইত্যাদি এদের একটি পঞ্চমুখী জবা বাংলাদেশের সর্বত্রই দেখা যায় সাধারণ জবা থেকে বেশ আলাদা দেখে মনে হবে কয়েকটি জবা একসঙ্গে এক হয়ে আছে জবা মালভেসি গোত্রের চিরসবুজ পুষ্পধারী গুল্ম যার উৎপত্তি পূর্ব এশিয়ায় এটি চীনা গোলাপ নামেও পরিচিত সতেরোশো তিপ্পান্ন সালে ক্যারলাস লিনিয়াস জবার বৈজ্ঞানিক নাম দেন হিবিস্কাস রোসা সিনেন্সিস জবা গাছের উচ্চতা আড়াই থেকে পাঁচ মিটার ও প্রস্থ দেড় থেকে তিন মিটার সাধারণত এর পাতা চকচকে ও ফুল উজ্জ্বল লাল রঙের পাঁচ পাপড়িযুক্ত ফুলগুলোর ব্যাস দশ সেন্টিমিটার এবং জবা ফুল গ্রীষ্ম ও শরৎকালে ফোটে যেহেতু জবা দশ ডিগ্রি সেলসিয়াসের নীচের তাপমাত্রা সহ্য করতে পারে না তাই নাতিশীতোষ্ণ অঞ্চলে জবা গ্রিন হাউসে রাখা হয় জবা গাছের বিভিন্ন শঙ্কর প্রজাতির ফুলের রং সাদা হলুদ কমলা ইত্যাদি হতে পারে জবা গুণেও সমৃদ্ধ বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হয় মাত্রাতিরিক্ত প্রস্রাব হলে একটা চামচ জবা গাছের সালের রস পানিসহ পাঁচ সাত দিন খেলে উপশম হয় অতিরিক্ত খাওয়ার পর অস্বস্তি বা বমিভাব হলে চার পাঁচটি জবা ফুল বেটে বা চোটকে শরবত করে খেলে বমি হয়ে অস্বস্তি দূর হবে তবে শারীরিক কোনো সমস্যায় চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত চুলদাড়ি গোফ বা ভ্রুতে জবা ফুল বেটে প্রলেপ লাগালে উপকার হয় চোখের কোণে ক্ষত হয়ে পুঁজ জমলে জবা ফুল বেটে চোখের ওপর বা নীচের পাতায় লাগালে উপকার পাওয়া যায় তাছাড়া সাধারণ চর্মরোগে বা হাতের শুকনো চামড়া উঠতে থাকলে লাল জবা হাতের তালুতে দিনে কয়েকবার ঘষলে তা সেরে যায় চোখ ওঠা দূর করতে জবা পাতার প্রলেপ দিলে ভালো উপকার পাওয়া যায় সর্দি ও কাশিতে জবা ফুল বেটে রস করে পানিতে মিশিয়ে খেলে রুগী সুস্থ হয় চুলের বৃদ্ধির জন্য জবা পাতার রস তেলের সঙ্গে মিশিয়ে চুলে লাগালে উপকার মেলে মান্দা নওগা প্রতিনিধি সজীব রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জুথি হাসান আপডেট টিভি